নমস্কার। বীরভূমের সাঁইথিয়াতে একটি নতুন টেকনিক্যাল ট্রেনিং সেন্টার খোলা হয়েছে যা সম্পূর্ণভাবে কেন্দ্র সরকার অনুমোদিত। এখানে আপনি ফ্রিজ, এসি, গিজার, ওয়াশিং মেশিন এবং ওয়াটার ফিল্টার সারাই করার হাতে কলমে ট্রেনিং নিতে পারবেন। সবচেয়ে ভালো খবর হল এখানে শুধু প্র্যাকটিক্যাল ট্রেনিং দেওয়া হয়, কোনো থিওরি ক্লাস নেই। অর্থাৎ সরাসরি কাজ শিখে আপনি দক্ষ হয়ে উঠতে পারবেন। ট্রেনিং শেষ হলেই আপনি কেন্দ্র সরকার অনুমোদিত সার্টিফিকেট পাবেন। এছাড়াও আমরা আপনাকে বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ করিয়ে দেব যাতে আপনি সহজেই চাকরি পেতে পারেন। আমাদের ঠিকানা সাঁইথিয়া, নজরুলপল্লী, কলাপুকুর, বোলপুর রোড, বীরভূম। যোগাযোগ করতে চাইলে সরাসরি চলে আসতে পারেন।